দেখেন বন্ধুরা, বৃষ্টি হয়ে যাওয়ার পর এদিক দিয়ে পানির গড়ানের হালকা হালকা পানির গড়ান যাইতেছে, আর এদিক দিয়ে কতগুলা কই মাছ উঠছে। এর আগে আরো একজনে ধরে নিছে, এখন এই ছেলে ধরতেছে। আসলে বৃষ্টি হয়ে যাওয়ার পরে কই মাছ উপরে উঠে উজায় আর কি, যেটারে একসাথে অনেকগুলা কই মাছ মানে তো জানেন, এই কই মাছ যেন হালকা হালকা বৃষ্টির গড়ান যায় মানে পানির যায় এদিক দিয়ে উঠতে থাকে। তো এই ছেলে হঠাৎ করে আইসা দেহে বন্ধুর এদিক দিয়ে যে মাছগুলা উঠতেছে, তখন ছেলে মাছ দেখে অনেক খুশি, মানে খুশিতে আত্মহারা। আমি নিজেও খুশিতে আত্মহারা, কারণ আমি ভিডিও করতেছি দেখে তো অবাক, আমি নিজেই অবাক। তবে এনতে অর্ধেক মাছ আমিও নিলাম, কারণ আমিও দেখছি। দেখেন কতগুলা কই মাছ, খালি কই মাছ আর কই মাছ এক এক গাতার ভিতরে ঢুকছে, আর ওই দিক দিয়েও আরেকজনে ধরতাছে। মূলত এই কই মাছগুলো উঠছে এক ফিশারিতে, মানে বন্ধের সাইডে ফিশারি, আর এই ক্ষেতের এদিক দিয়ে যে দিক দিয়ে কই মাছগুলো ধরতাছে ছেলেটা, এদিক দিয়ে মনে করেন যে গড়ান যা, আর এই গড়ানের পরে টিপ টিপ মানে আস্তে আস্তে সিরসিরায় গড়ান যেতেছে, আর কই মাছ মানে এক লাতারে উঠতেই আছে। তারপর হঠাৎ করে ছেলে দেখে মনে করেন যে ধরতেছে, আর ছেলে তো খুশি হাতে আত্মহারা। দেখা যাক শেষ পর্যন্ত কতগুলা কই মাছ ধরতে পারে ছেলেটা। দেখতে থাকেন শেষ পর্যন্ত কতগুলা মাছ পাই। আর এমন ভাবে কেউ কি মাছ ধরছেন বৃষ্টি হয়ে যাওয়ার পরে, কই মাছ বিশেষ করে মানে গ্রাম অঞ্চলে বেশিরভাগ এরকম হয়। মানে বৃষ্টি হয়ে যাওয়ার পরে মনে করেন যে বন্ধের সাইডে যদি খেত মুত্তা হয়, তাহলে গড়ান যাওয়ার পরে এই জায়গাতে বেশিরভাগ মাছ ধরা হয়। এই যে দেখেন বন্ধুরা, ছেলেটা কতগুলা কই মাছ ধরছে এক জায়গার থেকে।